ওয়েলকাম এবং নমস্কার আমার চ্যানেলে আরও একবার। আজ শেয়ার করব একটা ডিআইওয়াই। টাইটেল দেখে বুঝেই গেছো কিসের হবে। এর জন্যই ছাদ বাগানে গিয়ে গোলাপ কাটছি। আর এখন যা গরম পড়েছে তাতে গাছে থেকেও গোলাপ আর গোলাপের পাতা কেমন যেন জ্বলে যাচ্ছে। এই গোলাপগুলো আমি আগেই তুলে রেখেছিলাম, তোমাদের আর দেখালাম না। সবার প্রথমে গোলাপ ফুলটা নিয়ে একটা একটা করে পাপড়ি আলাদা করতে হবে। এখানে আমি একটা গোলাপ নিয়ে দেখাচ্ছি, আর অন্যগুলো আমি ক্যামেরা অফ করে নিয়েছি। পাপড়িগুলো ছাড়িয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। পাপড়িগুলো ধোয়া হয়ে গেলে সূর্যের আলো পড়ে এরকম একটা জায়গায় 3 থেকে 4 দিন রেখে ভালো করে শুকিয়ে নিতে হবে। এটা 4 দিন পরের পাপড়ি। এখানে আমি সব পাপড়িগুলো একসাথে নিয়ে দেখাচ্ছি। এবার এই সব পাপড়িগুলো একটা মিক্সি জারে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এবার এই পাপড়ি গুঁড়োটাকে একটা প্লেটের উপর ছাঁকনি রেখে তার উপর ঢেলে ভালো করে চেলে নিতে হবে। চালা প্রায় শেষের পথে। এবার একটা কৌটো নিয়ে তার মধ্যে গুঁড়োটাকে ট্রান্সফার করে নেব। আমার কাছে যেহেতু বেবি পিঙ্ক, অরেঞ্জ, ইয়েলো এই 3টে কালারের গোলাপ ছিল, তাই পাউডারের কালারটা একটু পিঙ্কিশ হয়েছে। তোমরা যদি এটাকে শুধু লাল রঙের গোলাপ দিয়ে করো তাহলে কিন্তু পাউডারের কালারটা লালের দিকেই হবে। গুছিয়ে সব পাউডারটাকে একটা কন্টেনারে ঢালতে একটু টাইম তো লাগছিলই। টানটানা রেডি হয়ে গেছে হোমমেড অর্গানিক রোজ পাউডার। এই রোজ পেটাল পাউডারটা কিন্তু যে কোনো স্কিনের জন্য দুর্দান্ত কার্যকরী, ইভেন সেন্সিটিভ স্কিনের জন্য। এই রোজ পেটাল পাউডার স্কিনের ইনফ্ল্যামেশন, রেডনেস রিডিউস করে, অয়েলি স্কিনের এক্সেসিভ অয়েল রিমুভ করে, স্কিনকে ড্রাইনেস ও ইরিটেশনের হাত থেকে রক্ষা করে ইভেন টোন রাখে। তাহলে জেনে গেলে তো রোজ পেটাল পাউডারের কত উপকারিতা আছে। তোমরা এই রোজ পাউডারকে মুলতানি মাটি বা কাঁচা দুধের সাথে মিশিয়ে প্যাক বানিয়ে মুখে, ঘাড়ে, গলায় ইউজ করতে পারো। আমি এখানে 1.5 চামচ পাউডার নিয়ে তার সাথে 3 চামচ রোজ ওয়াটার মিশিয়ে প্যাক বানিয়েছিলাম। প্যাকটা লাগিয়ে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করবে। শুকিয়ে গেলে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবে, আর রেজাল্ট নিজেরাই বুঝতে পারবে। আর চাইলে প্যাকটা লাগানোর আগে তোমরাও আমার মতো পেস্টটা ফ্রিজে রেখে চিল করে নিতে পারো, আলাদাই আরাম লাগবে। ডিআইওয়াইটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক আর শেয়ার করে প্লিজ আমার পাশে থেকো।